আজকে আবার একটি নিত্য প্রয়োজনীয় ঘর মোছার মেশিন তার ডেমো দেখাবো। এবং ডেমো দেখানোর আগে একটা জিনিস বলে দিই, এটা ব্যবহার করা ভীষণই সোজা এবং আমি মোটামুটি 1 বছর ব্যবহার করে এটার কি উপকারিতা বা ব্যবহার করা কিভাবে কি যাবে সেটা জন্যই এতদিন পর আমি ডেমোটা দেখাচ্ছি। তো আজকে আমি এটার ভিডিও দেখাবো। ভিডিওটা দেখানোর আগে এই মেশিনটা সম্বন্ধে একটু বলে দিই। মেশিনে কি কি পার্টস রয়েছে, কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি বলে দিই। আর তার আগে আরেকটি কথা বলি, আমি গত সপ্তাহে বাসন মাজার মেশিনের একটি ভিডিও দেখিয়েছি। যদি কেউ দেখে না থাকো তাহলে ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে নিও। তাহলে চলো আগে এই মেশিনটা সম্বন্ধে একটু দেখে নিই। মেশিনটা হচ্ছে আমি কিনেছি, অনলাইন থেকে কিনেছিলাম প্রায় 1 বছর আগে। এমআইয়ের মেশিন কিনেছিলাম, আরও অন্য কোম্পানির রয়েছে, তোমরা কিনতেই পারো। প্রথমে এখানে আমরা তো আগে ঘর ঝাড় দিই, আমরা সেই ঘর ঝাড় দেওয়াটা দেখাবো। একটু পার্টসগুলো আমি বাইরে বের করে রেখে দিই তোমাদের দেখানোর জন্য। প্রথমে আমরা ঘর ঝাড় দিই। এই যে এইখানে একটি ঝাঁটা, এইটি ঝাড়ু, এই ঝাড়ুর মাধ্যমে ভ্যাকুম করে সমস্ত নোংরা, আগে ঘরে যে ধুলোবালি নোংরা থাকছে সেটা তুলে নিচ্ছে। আমরা যখন ঝাড় দিয়ে পরিষ্কার করে একদিকে রাখি, সেটা কিন্তু এটা দিয়ে ঝাড় দিয়ে নিয়ে ভ্যাকুম করে সেটা তুলে নিচ্ছে। এবং ঘরে তো আরও নোংরা সুতো বা মাথার চুল অনেক কিছু পড়ে থাকে, সেগুলো এই যে ব্রাশ রয়েছে, এই ব্রাশটা রাউন্ডভাবে ঘুরে ঘুরে সেগুলো ভ্যাকুম করে ভেতরে তুলে নিচ্ছে। সেটা ডাস্ট বক্স আছে, এই যে আমাদের ডাস্ট বক্সটা আমি পাশে রেখে দিয়েছি অলরেডি। এই ডাস্ট বক্সে আমাদের এই ডাস্টটা ঢুকে যাচ্ছে। দেখো ডাস্ট বক্সটা ওপেন করা হচ্ছে, এই এখানে কোনো ব্যাপার না, নোংরা ফেলার জন্য এটা রয়েছে। নোংরাটা এখানে আটকে যাচ্ছে, এই যে ঝাঁটা, মানে এই ঝাঁটার মাধ্যমে যেগুলো ঢুকে যাচ্ছে সেটা এইখানে ঢুকে গিয়ে এখানে থাকছে। এটা সপ্তাহে 1 দিন বা 15 দিনে 1 দিন একটু পরিষ্কার করে নিলেই হবে, মানে জাস্ট এটা খুলে নিয়ে এটা ফেলে দিলেই হবে। আমি এটা অনেক দিনই হচ্ছে, প্রায় 1 বছর হচ্ছে ব্যবহার করছি, একটু তো ময়লা রয়েছে। এরপরে হচ্ছে ঝাড় দেওয়ার পর আমরা কি করব, আমরা করব কি না, ঘরটা মুছবো। মোছার জন্যই এই যে এখানটা করে এই মোছার প্যাড রয়েছে, এখানটায় আমরা এটাকে জাস্ট দেখো এটাকে একটু ভিজিয়ে নিয়ে আমরা এটাতে লাগিয়ে দেবো। আমরা ঘর মোছা এবং ঝাড় দেওয়ার কাজ দুটোই একসঙ্গে করতে পারি, বা আমরা যদি ভাবি যে শুধু ঘরটা ঝাড় দেবো তাহলেও সেটা করা যাবে, ধুলোগুলো তুলে নেওয়া যাবে। যদি ভাবি যে শুধু আমরা মপিং করবো, ঘর ঝাড় দেওয়ার প্রয়োজন নেই, শুধু মুছবো, তাহলে এটা মোছা যাবে। এটা লাগানো ভীষণই সোজা। আমি এটা উল্টো করে রেখেছি তাই উল্টো করে দেখাচ্ছি, কিন্তু এর সোজা দিক দিয়ে লাগানো যাবে। এই ক্লিপ রয়েছে। আরেকটি জিনিস দেখিয়ে দিই, এই যে এখানটা করে যে আমাদের নোংরাটা আটকাবে সেটা কাটার জন্য একটি যন্ত্র রয়েছে। এটা দিয়ে জাস্ট এখানে সুতো টুতো আটকে গেলে কেটে দেবো, কেটে দিয়ে পরিষ্কার করে দেওয়া যাবে। এটাও এমন কিছু বিষয় নয়, এই যে এটা দিয়ে এখানটা করে এভাবে কেটে দিতে হয়। এরপরে আমি দেখাই, আমি তো এখানটা করে তোমাদেরকে যেটা দেখালাম সেটা হলো যে ভ্যাকুম করে কিভাবে নোংরাটা তুলে নেবে ডাস্ট বক্সে। এবার আমাকে তো ঘর মোছার জন্য জলের দরকার, এখানে ওয়াটার ট্যাঙ্কও রয়েছে। এখানটাতে আমাদেরকে ফিল্টার ওয়াটার দিতে হবে। একদম আমাদের রানিং ওয়াটার যেগুলো ট্যাপে থাকে সেগুলো দেওয়া যাবে না, ফিল্টার ওয়াটার দিতে হবে, বেশি লাগে না। এখানটা করে ফিল্টার ওয়াটার দিয়ে আমি এখানে ডাস্ট বাক্স এখানে এটা লাগিয়ে রেখে দেবো। এই যে এটা আমি তোমাদেরকে উল্টো করে দেখালাম তখন, কিন্তু সোজা, এটা উল্টানোর কোনো দরকার নেই। রোজকার এই জাস্ট পরিষ্কার করার যেদিন প্রয়োজন পড়বে সেদিন তোমরা উল্টাবে। এই লাগানো, এই ক্লিপের আওয়াজ হলো, লেগে গেল। এখানটা করে ডাস্ট বাক্সটা দেখিয়ে দিলাম, আর কিচ্ছু নেই এটা। কিন্তু সবথেকে সুবিধার জিনিস হচ্ছে আমি এটা ঘরে থেকে অপারেট করতে পারবো, ঘরের বাইরে থেকেও অপারেট করতে পারবো। এটা ওয়াইফাইয়ের মাধ্যমে চলে এটা ওই জন্য সবথেকে সুবিধার জিনিস। আমি হয়তো সকালবেলায় কোনো দিন ঘর মুছতে ভুলে গেলাম বা দেরি হয়ে গেলো, আমাকে হয়তো বেরিয়ে গেলাম, এবং বাইরে থেকেও আমি এটাকে অপারেট করতে পারবো। আমি এটা 1 বছর আগে থেকে ব্যবহার করে যে সুবিধাটা পেয়েছি, আমার এই মার্বেলের মেঝে, সাদা মেঝে, এটা কালচে হয়ে গেছিলো।
কিন্তু এই মেশিন ব্যবহারের ফলে এই মেঝে আমার কিন্তু আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে, অনেকটা সাদা হয়ে গেছে। আরও একটা জিনিস দেখাই তোমাদের, এখানে সেন্সার রয়েছে, এই যে 1 2 3 4টে সেন্সার রয়েছে। এই সেন্সারের জন্য সে ধুলোবালি ক্যাচ করতে পারে, বা এই যে সাইডে তোমার ধাক্কা লাগার ভয়টা থাকে না। মানে এই যে এখানে একটা রয়েছে যেটা তোমার সাইডে যদি চলে যায়, এখান থেকে অটোমেটিক ও ধাক্কা খেয়ে সেন্সারের মাধ্যমে বুঝতে পারবে এখানে কিছু রয়েছে, সাইডে কিছু রয়েছে, সঙ্গে অটোমেটিক সে এখান থেকে সরে যাবে। আর এখানে সেন্সারের জন্য পড়ে যাওয়ার কোনো ভয় নেই। সিঁড়িও যদি মুছি আমরা, সিঁড়িটাও মোছা যাবে। আমি ডাইনিং টেবিলের ওপর রেখেছি, আমার যেহেতু ফ্ল্যাটে কোনো সিঁড়ি আমি ব্যবহার করতে পারছি না, আমি ডাইনিং টেবিলের ওপর রেখেছি। সাইড থেকে কিন্তু পড়ে যায় না, যখনই বুঝতে পারে যে সাইডে চলে গেছে সঙ্গে সঙ্গে সে কিন্তু সেখান থেকে ঘুরে যায়। আর একটা খুব ভালো জিনিস যেটা বলি, আমাদের ঘরের যে কর্নারগুলো থাকে, দেওয়ালের যে কর্নারগুলো থাকে, এই যে ঝাড়ুটা আছে এইটার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। মানে কর্নারের কোনো কর্নার বাকি থাকে না, কর্নারের ধারগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে নেয়। চলো এবার আমি তাহলে চার্জিং স্টেশনে গিয়ে এর বাকি ফাংশনগুলো একটু দেখিয়ে দিই। দেখো ডাস্ট বক্স থেকে আমি এই ওয়াটার ট্যাঙ্কটা বের করে নিয়েছি। ওয়াটার ট্যাঙ্কে দেখো জল দিচ্ছে, এটা পুরোপুরি ফিল্টার ওয়াটারই দিতে হবে, খুব একটা বেশি জল লাগে না। দিয়ে এটা এখানে লাগিয়ে দিলাম। এই যে এটা আমাদের চার্জিং স্টেশন, এখানে একটা এরকম চার্জার পয়েন্ট থাকবে, এখানে এই মাধ্যমেই চার্জ হয়। টার্নিং অন। আর সেন্সার যে শুধু নিচের দিকে আছে তাই নয়, এরকম এই ওপর দিকেও সেন্সার রয়েছে। মোবাইল অ্যাপের মাধ্যমে এটি অপারেট করা যায়, এবং এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই মোবাইল অ্যাপের মাধ্যমে এটা আমি অপারেট করতে পারবো। চলো তোমাকে দেখিয়ে দিই তোমাদের কীভাবে করা যায়। প্রথমে বলে দিই, প্রথমে এই মেশিনটি আমার গোটা ফ্ল্যাটের সমস্ত কিছু অটোমেটিক নিজে থেকেই ম্যাপ করে নিয়েছিল, এবং সেটা ম্যাপটা এখানে আমার মোবাইলে চলে এসেছে। এখানে আমার ঘরগুলো ভাগ করা আছে, এইভাবে ঘরগুলো বা ডাইনিং সব কিছুই ভাগ করে নেওয়া যায়। এবং এখানে আমি যেখানে যখন যে রুমটি সেট করব সেই রুমটি মুছবে। শুধু তাই নয়, আমি যদি কিন্তু একটা জিনিসের মধ্যে বলে দিই, যদি নিচে পাপোশ থাকে পাপোশটা একটু সরিয়ে দিতে হবে, তা নাহলে পাপোশে গিয়ে আটকে যাবে। আর অন্যান্য জিনিস যেগুলো রয়েছে ঘরে অসুবিধা নেই, সেগুলোর পাশ দিয়ে মুছে নেবে। চলো দেখাচ্ছি কীভাবে মোছা হচ্ছে। দেখো আমি প্রথমে ডাইনিংটা সিলেক্ট করলাম, স্টার্ট করলাম। ডক থেকে মেশিনটি বেরিয়ে এসেছে, এবং দেখো যে কর্নার ধরে, মানে সেন্সারের মাধ্যমে সে বুঝে গেছে কোন জায়গাটা মুছতে দিয়েছি আমি, দিয়ে কর্নার ধরে দেখো মুছতে মেশিনটি চলে যাচ্ছে।
ঘর মোছার মেশিনটি এস প্যাটার্ন এবং ওয়াই প্যাটার্ন দুটো প্যাটার্নে ঘর মোছে, তবে ওয়াই প্যাটার্নে ঘর মোছাটা একটু ভালো হয়। দেখো আমরা এখানে একজন ওয়াই প্যাটার্নটাই সেট করে রেখেছি। ওয়াই প্যাটার্নে ঘর মুছতে মুছতে দেখো মেশিনটি খাটের তলে ঢুকে যাচ্ছে এবং খাটের তলটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। আমাদের খাটের তলটা মুছতে যথেষ্টই অসুবিধা হয়, লাঠি দিয়ে মুছলেও শেষ পর্যন্ত যায় না, কর্নার পর্যন্ত যায় না, কিন্তু আমার খাটের তলটা দেখো পরিষ্কার আছে। খাটের তল কিন্তু পুরোটাই মুছে নিচ্ছে। শুধু খাটের তল নয়, সোফাও যদি একটু উঁচু হয়, সোফার তল, আলমারির তল সমস্ত কিছুই কিন্তু ভেতরে ঢুকে গিয়ে মেশিনটি মুছে নেয়। ঘর মুছতে মুছতে মেশিনের চার্জ শেষ হয়ে গেলে মেশিনটি তার ডকে অর্থাৎ তার চার্জিং পয়েন্টে ফিরে আসবে এবং পুরো চার্জ হওয়ার পর আবার ঘরটি মোছা শুরু করবে। যেখানে মোছা শেষ করেছিল সেখান থেকেই আবার ঘর মোছা শুরু করবে। দেখো আমরা ঘরের কোনো একটা জায়গা যদি মুছতে যাই, মানে ময়লা যদি পড়ে থাকে, সেখানটা মুছতে চাইলে আমরা অ্যাপের মাধ্যমে সেই জায়গাটা সিলেক্ট করে নিয়ে আমরা কিন্তু মুছতে পারবো। এখানে দেখো আমার মোবাইলে দেখাচ্ছি আমি এখানটা করে আমাদের যে বসার ঘরটি রয়েছে আকাশি রং করা আছে, এইখানটাতে আমার কিছুটা বিস্কুটের গুঁড়ো পড়ে আছে। এইখানটাতে আমি শুধুমাত্র ওই জায়গাটা সিলেক্ট করে নিয়ে ওইখানটাই আমি মুছবো। দেখো এখানটা করে দেখাচ্ছি, এই যে এটা নিয়ে এসে এখানটা করে আমি জায়গাটা সিলেক্ট করে নিলাম এবং ওইখানটায় আমি পার্টিকুলার যে জায়গাটা মুছবো সেই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ছোট বড় সব কিছুই করা যায়। যেখানটা আমার বিস্কুটের গুঁড়ো পড়ে আছে সেই জায়গাটিতে আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দেখো এখানে আমি স্টার্ট করে দিচ্ছি। এবার মেশিনটি আসছে, এসে দেখো যে জায়গাটাতে বিস্কুটের গুঁড়ো পড়ে আছে সেই জায়গাটাতে এসে ঠিক ও সেন্সারের মাধ্যমে বুঝে নেবে আমি কোন জায়গাটা মুছতে দিয়েছি এবং দেখো এখান থেকে বিস্কুটের গুঁড়োটা সে তুলে নিচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং এরকম নিত্য প্রয়োজনীয় জিনিস যদি সর্বপ্রথম দেখতে চাও তাহলে একটু চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও।